হ্যালো ভিউয়ার্স, দেখছেন আইফোন টেক বাংলা আর আমি রাজরাজীব আছি আপনার সাথে। ভিউয়ার্স, অনেক আইফোন ইউজার রয়েছেন যারা আইফোনে ডিফারেন্ট টাইপের রিংটোন ব্যবহার করতে পছন্দ করেন, কারণ বর্তমান সময়ে সময় এক এক ধরনের মিউজিক ট্রেন্ডিংয়ে আসে। তো অনেকেই চান সময়ের সাথে যুগের সাথে তাল মিলিয়ে সেই ট্রেন্ডিং মিউজিকগুলো আইফোনের রিংটোন হিসেবে ব্যবহার করতে। বাট এই বিষয়টা একটু ক্রিটিক্যাল দেখে অনেকেই সেই বিষয়টা করতে পারেন না। বাট আজকের এই ভিডিওতে আমি এই বিষয়টা আপনাদের সাথে খুব খোলাখুলিভাবে শেয়ার করব। আইফোনে ব্যবহার করতে পারেন এরকম 3টি রিংটোন অ্যাপস শেয়ার করব। অ্যাট ফার্স্ট আপনাকে অ্যাপ স্টোর থেকে গ্যারেজব্যান্ড নামে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। এটা অ্যাপেলের একটি অ্যাপ, তাই আপনি নির্দ্বিধায় এই অ্যাপটি আপনার ফোনে ইনস্টল করতে পারেন। আর এই অ্যাপটি ছাড়া আপনি কোনোভাবেই কিন্তু আইফোনে আলাদাভাবে রিংটোন সেট করতে পারবেন না, তাই এই অ্যাপটি অবশ্যই আপনাকে ডাউনলোড করতে হবে। এরপর অ্যাট ফার্স্ট যে অ্যাপটি শেয়ার করছি তার নাম হচ্ছে ইজেড। এই অ্যাপটির মাধ্যমে আপনি রিংটোন পেয়ে যাবেন। এই অ্যাপটি ওপেন করবেন, ওপেন করার পর এরকম ইন্টারফেস আসবে। এটা কিন্তু একটি ওয়ালপেপার অ্যাপ, বাট এই অ্যাপের ভিতরেও আপনি বেশ কিছু রিংটোন পেয়ে যাবেন। এখানে প্রতিদিনই কিন্তু নতুন নতুন রিংটোন অ্যাড করা হয় এবং এই রিংটোনগুলো খুবই পছন্দনীয়। তো এই যে দেখেন ফ্রি রিংটোন, এখানে যে সিওলে ক্লিক করলে আপনি এখানে সবগুলো রিংটোন পেয়ে যাবেন। এখানে বাম পাশে যে প্লে অপশন রয়েছে এখানে ক্লিক করে কিন্তু আপনি প্রতিটা যে রিংটোন রয়েছে এগুলো শুনতে পারবেন। আপনার কাছে যে রিংটোনটি ভালো লাগবে বা মনে হবে যে এটা একটু ব্যবহার করা যায় কিনা, চেক করা যায় কিনা, সেটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানেও আপনি কিন্তু প্লে অপশন পাবেন। আপনি আরেকবার এখান থেকে প্লে করে দেখে নিতে পারেন যে এই রিংটোনটি আপনি সেট করবেন কিনা। যদি পছন্দ হয় তাহলে নিচের দিকে দেখেন এখানে একটি ডাউনলোড আইকন রয়েছে। আপনি এই ডাউনলোড আইকনে ক্লিক করে দিবেন, এরপর এখানে এই ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে সেই রিংটোনটি আপনার ফোনের ফাইলস অ্যাপে ডাউনলোড হয়ে যাবে। এখানে আর কোনো কাজ নেই। এরপর আপনাকে সেই গ্যারেজব্যান্ড অ্যাপটি, যে কথা বলছিলাম, এই অ্যাপটি কিন্তু অবশ্যই ইনস্টল করে নিতে হবে আগে। এই অ্যাপটি ওপেন করবেন, এরপর এখান থেকে কিবোর্ড অপশনে চলে যাবেন। কিবোর্ড অপশনে আসার পর জাস্ট এখানে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর এটা ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে বাম পাশে তৃতীয় যে আইকনটি দেখেন, এখানে এই আইকনটিতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এরকমটা আসবে। এরপর ডান পাশ থেকে দ্বিতীয় যে আইকনটি, যে গোল বৃত্তের মতো, এই আইকনটিকে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এরকম অপশন আসবে। এরপর এখানে দেখেন যে ফাইলস নামে একটি অপশন রয়েছে মিডিলে, এই ফাইলসে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে অ্যাট ফার্স্ট কিন্তু আপনার রিংটোনটি এখানে শো হবে না, যে আমারটা যেমনটা হচ্ছে। আপনাকে নিচের দিকে দেখেন ব্রাউজ আইটেম ফ্রম দ্য ফাইলস অ্যাপ, এই যে অপশনটি, এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার ফোনে এরকমটা আসবে না। অ্যাট ফার্স্ট আপনি ব্রাউজে ক্লিক করে এখান থেকে অ্যাট ফার্স্ট একবার প্রথম পেজে চলে আসবেন ফাইলস অ্যাপের। এরপর অন মাই আইফোনে যাবেন। এরপর আপনার যে ফোল্ডারে, মানে ইজেড যে ফোল্ডারটি, এই ফোল্ডারে চলে যাবেন। এরপর এটাতে টাচ করে দিলে কিছুক্ষণের ভিতরে, মানে কয়েক সেকেন্ড, 10-20 সেকেন্ডের ভিতরে দেখবেন আপনার সেই এখানে রিংটোনটি চলে আসছে। এরপর এটার উপরে প্রেস করে ধরে জাস্ট একটু ডান থেকে বামে নিলেই আপনার এরকম অপশনে এই রিংটোনটি চলে আসবে। তো এখানে আসার পর জাস্ট এখানে যে এই আইকনটি রয়েছে প্লের মতো, এটাতে ক্লিক করে দিবেন। এরপর মাই সঙ্গে ক্লিক করবেন। দেখবেন সেই যে রিংটোনটি এরকম পর্যায়ে চলে আসছে। এটার উপর প্রেস করে ধরবেন। এরপর এখানে দেখবেন প্রেস করে ধরলে শেয়ার শিট থেকে শেয়ারে ক্লিক করবেন। এরপর এখান থেকে রিংটোন যে অপশন রয়েছে এই রিংটোন অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে ডান পাশে দেখেন এক্সপোর্ট নামে একটি অপশন রয়েছে, এই এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এই রিংটোনটি এক্সপোর্ট হবে এবং এটা একটু সময় লাগতে পারে। আপনার ফাইল যদি বড় হয় তাহলে একটু সময় লাগবে। এরপর দেখেন ইউজ সাউন্ড অ্যাজ এ ক্লিক করে দিবেন। এরপর স্ট্যান্ডার্ড রিংটোন, আপনি যদি রিংটোন হিসেবে সেট করতে চান তাহলে অবশ্যই এখানে ক্লিক করে দিবেন। ব্যাস হয়ে গেল, এই যে রিংটোনটি এটা আপনার আইফোনের রিংটোন হিসেবে সেট হয়ে গেল। এই গেল প্রথম অ্যাপ। এরপর দ্বিতীয় অ্যাপটি শেয়ার করব, চলুন সেটাও দেখা যায়। দ্বিতীয় যে অ্যাপ তার নাম হচ্ছে টিউনস মেক এ জ্যাম রিংটোনস। খুবই চমৎকার একটি অ্যাপ। এই অ্যাপটি ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর এরকম আসবে এবং এখানেও কিন্তু আপনি প্রচুর রিংটোন দেখতে পাবেন। এখানে যেমন আপনার কিছু রিংটোন ব্যবহার করার জন্য টাকা খরচ হবে, সেই সাথে এখানে ফ্রি রিংটোনও পেয়ে যাবেন। তো অবশ্যই আপনি ফ্রি রিংটোনই ব্যবহার করবেন, কি দরকার টাকা খরচ করার। তো যে কোনো একটি ফ্রি রিংটোনে ক্লিক করবেন। এরপর এখানে আপনি প্লে পোজ অপশন পেয়ে যাবেন, সেটা শুনতে পারবেন। যদি আপনার কাছে ভালো লাগে, রিংটোন হিসেবে সেট করতে চান, তাহলে যে গেট টিউনসে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে স্ট্যান্ডার্ড যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর একটু প্রসেসিং হবে যে আপনি কীভাবে এটা ব্যবহার করতে চান। তাই এখানে এই যে সেট নাও যে অপশনটি রয়েছে এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে শেয়ার শিট অপশন চলে আসবে নিচের দিকে এবং এখান থেকে গ্যারেজব্যান্ড যে অ্যাপটি সেটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। যদি এখানে না পান তাহলে মোড়ে ক্লিক করবেন, তাহলে পেয়ে যাবেন। এরপর দেখতে পাবেন আপনার
যে গ্যারেজব্যান্ড অ্যাপে সেই রিংটোনটি চলে আসছে। এরপর সেই রিংটোনের উপর প্রেস করে ধরবেন, শেয়ার শিট থেকে শেয়ারে ক্লিক করবেন, এরপর এখান থেকে রিংটোনে ক্লিক করবেন, এরপর এখান থেকে এক্সপোর্টে ক্লিক করে দিবেন। এখানে একটা অপশন আসবে যে আপনার অলরেডি কিন্তু একটা গান বা একটা অডিও অলরেডি আছে, এটা তো আমরা জানি, একটু আগে আমরা এটা তৈরি করছি, তাই এটা আপনি ওকে ক্লিক করে দিবেন, সেই রিংটি এক্সপোর্ট হবে এবং এখানে সেই চাইলে আপনি সাথে সাথে সেটাও সেট করে নিতে পারেন। এভাবে আপনি এই অ্যাপটির মাধ্যমেও কিন্তু যে কোনো ধরনের রিংটোন আপনার ফোনের ডিফল্ট রিংটোন হিসেবে সেট করতে পারেন। চলুন এবার দেখা যাক তৃতীয় অ্যাপটি কীভাবে কাজ করে। তৃতীয় যে অ্যাপ তার নামই কিন্তু রিংটোন বা বেস্ট রিংটোনস। এই অ্যাপটি ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর এরকমটা দেখতে পাবেন। এখানে প্রচুর রিংটোন রয়েছে, অনেক রিংটোন, মানে এখানে পপুলার রিংটোন অনেকগুলো এখানে ক্যাটাগরি রয়েছে। এখান থেকে নিচের দিক থেকে আপনি অনেক মেনু পাবেন, যে মেনুগুলোর মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের রিংটোন এখানে দেখতে পাবেন। তো এগুলো অবশ্যই ঘাটাঘাটি করলে আপনি বুঝতে পারবেন। জাস্ট আমি এখানে পপুলার যে রিংটোনগুলো রয়েছে সেগুলোর সাথেই আপনার সাথে দেখাচ্ছি। এখান থেকে আপনি চাইলে এই যে বাম পাশে প্লে অপশন রয়েছে, প্লেতে ক্লিক করে শুনতে পারবেন, অথবা যে কোনো একটা টাচ করলে সেটা ওপেন হবে। ওপেন হওয়ার পর দেখেন এখানে আপনি বাম পাশে যে প্লে পজ অপশন রয়েছে এখানে ক্লিক করে সেটা শুনতে পারবেন। ভালো যদি লাগে সেই রিংটোনে যদি আপনি সেট করতে চান তাহলে ডান পাশে দেখেন একটি ডাউনলোড অপশন রয়েছে, এটাতে ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখেন উইথ গ্যারেজব্যান্ড নামে একটি অপশন চলে আসছে, এখানে ক্লিক করবেন। এরপর শেয়ার শিট আসবে এবং এখান থেকে সেমভাবে যে গ্যারেজব্যান্ড অ্যাপটি রয়েছে সেটা টাচ করে দিবেন। না পেলে মোড়ে ক্লিক করবেন, মোড় থেকে যে গ্যারেজব্যান্ড অ্যাপটিতে আপনি ক্লিক করে দিলেই দেখতে পাবেন আপনার সেই রিংটোনটি গ্যারেজব্যান্ড অ্যাপে চলে আসছে। তো অ্যাপে আসার পর জাস্ট এখান থেকে সেমভাবে আগের মতো যেগুলোভাবে আগে যেভাবে দেখাইছি জাস্ট এটা ধরে প্রেস করে ধরবেন। এরপর শেয়ার শিট থেকে শেয়ারে ক্লিক করবেন, এরপর এখান থেকে রিংটোনসে ক্লিক করবেন এবং এরপর এক্সপোর্টে ক্লিক করবেন। এক্সপোর্টে ক্লিক করার পর একটা অপশন আসবে, এটা ওকে করে দিবেন। এরপর দেখবেন আপনার সেই যে রিংটোনটা এক্সপোর্ট হবে। এরপর আপনি সেই রিংটোনটি সেট করতে চান কি না তাহলে এটা সেট করে দিবেন, এটা রিংটোন হিসেবে না মেসেজ টোন হিসেবে, বা আপনি কারো ব্যক্তিগত রিংটোন হিসেবে সেট করতে চাইলে সেটাও করতে পারেন। তো দেখেন এই মুহূর্তে এই ভিডিওতে 3টা রিংটোন আপনাদের তৈরি করে দেখালাম। জাস্ট এগুলো কিন্তু সেট হয়েছে কিনা চলুন সেটা চেক করা যাক। সেটিংস থেকে সাউন্ড অ্যান্ড হ্যাপটিকে আসলে দেখেন এখানে রিংটোনস লাস্ট যে রিংটোন তৈরি করলাম দেখেন এখানে এটা কিন্তু এখানে এই মুহূর্তে এই যে সিলেক্ট হওয়া আছে। এরপর দেখেন যে প্রথমটা ছিল মাই সং, তারপরটা যে বেলা চাও, তারপরটা অ্যাস হাই, তিনোটাই কিন্তু এখানে রিংটোন হিসেবে সেট হয়ে গেছে। তো এভাবে আপনি চাইলে যে কোনো রিংটোন সেট করতে পারবেন। আপনার পছন্দসীয় যে কোনো রিংটোন বা যে কোনো গানকে আপনি এভাবে আপনার আইফোনে রিংটোন হিসেবে সেট করতে পারবেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এজন্য কিন্তু আপনাকে জাস্ট একটি অ্যাপেরই প্রয়োজন হবে, যা হচ্ছে গ্যারেজব্যান্ড। এই অ্যাপটি আপনি অ্যাপ স্টোরে পাবেন, ফুললি ফ্রি একটি অ্যাপস, 1 টাকাও লাগে না এই অ্যাপসটি ডাউনলোড করতে। এটা অ্যাপেলের একটি অ্যাপস, তাই খুব নির্দ্বিধায় আপনি এই অ্যাপসটি ডাউনলোড করতে পারেন। এছাড়া আরও যে 3টা অ্যাপস শেয়ার করলাম সেই অ্যাপগুলোর লিঙ্ক প্লাস এই গ্যারেজব্যান্ডের লিঙ্ক, এই 4টা অ্যাপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনি সেখানে ক্লিক করে এই অ্যাপগুলো ট্রাই করে দেখতে পারেন। যদি আপনি এই ব্যতিক্রম ধরনের রিংটোন আপনার আইফোনে সেট করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য অনেক হেল্পফুল হতে পারে। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।